যার সাথে কথা বলছেন সে মোবাইল টিপছে, অন্যমনস্ক, কিংবা আপনাকে পাত্তা দিচ্ছে না, কথা থামিয়ে উঠে পড়ুন। যেখানে আপনার কোনো গুরুত্ব নেই সেখানে এক মুহূর্তের অপচয় নয়। কেউ অবহেলা অপমান করবে, তারপরেও সেখানে থাকতে হবে? দুনিয়াটা আপনার জন্য এতটা সংকীর্ণ হয়ে যায়নি। যেখানে সম্মান নেই সেখানে যাবেন না। যে আপনার গুরুত্ব বোঝে না তার সাথে মিশবেন না। যেখানে আপনার উপস্থিতি অনুপস্থিতি বিশেষ কিছু আসে যায় না, সেখানে সময় না দিয়ে নিজের উন্নয়নে ব্যস্ত হন। নিজেকে যোগ্য ও দক্ষ করে এমন এক উচ্চতায় উপনীত করুন যাতে আপনার কথা শোনার জন্য মানুষ অপেক্ষা করে। যে আসরে আপনার গুরুত্ব আছে সে আসরে বসুন, তাদের সাথে মিশুন যারা আপনাকে সম্মান না করলেও অন্তত অসম্মান করে না। সেই আড্ডায় মাতুন যেখানে আপনি তুচ্ছ না। আত্মসম্মান জীবনের জন্য গুরুত্বপূর্ণ অনুষঙ্গ, তবে খেয়াল রাখবেন আত্মসম্মান যেন অহংকারে পরিণত না হয়। আমি কিছু একটা এমন দম্ভে সাধারণের সাথে দূরত্ব সৃষ্টি করবেন না। অসাধারণ হওয়ার দরকার নেই, বরং সাধারণ থাকুন। তবে কারো অবজ্ঞায় আটকে থাকবেন না। অন্তত অবহেলা থেকে নিজেকে মুক্ত রাখুন। যার তার থেকে যখন তখন অপমান জীবন থেকে অপসারণ করুন। বাঁচুন সম্মানের সাথে। যারা বিশ্বাস নষ্ট করে, কথার পিঠে ব্যথা দেয় এবং ভর সমাজে অপমান করে, তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। যারা ইশারা ইঙ্গিতে আপনাকে অপমানিত করে, পর ভাবে কিংবা মিশতে চায় না, তাদের চৌহদ্দিতেও পা ফেলবেন না। দুনিয়াটা বিশাল, লক্ষ দুয়ার আপনার পক্ষ নেওয়ার অপেক্ষায়। কোথাও জায়গা না পেলে নিজের জগতে বাঁচুন, তবুও অসম্মানের পথে হাঁটবেন না। আত্মসমালোচনা করুন, তবে আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয়। প্রত্যেকের ভুল হয়। আত্মসমর্পণ মানে এই নয় যে যা ইচ্ছা বলতে পারবে করতে পারবে। বিনীত থাকা ভালো, কিন্তু যারা বিনয়কে দুর্বলতা ভেবে পেয়ে বসে তাদের শিক্ষা পাওয়াটাও জরুরি। কারো উপকার করার সুযোগ পেলে আজকেই করুন, কেননা আগামীকাল এই সুযোগ নাও আসতে পারে। ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে নিজের স্বার্থ রক্ষায় কোনো কাজ করবেন না। তবে কারো জীবন রক্ষা পায় ভয়ানক বিপদ থেকে বাঁচে এমন যদি হয়, এজন্য যে কারো কাছে এক জীবনে দু একবার ছোট হন। এতে আপনি বিশালতা পাবেন। অন্যের দোয়া যে মানুষকে কত বড় বানাতে পারে তা ভাবতেও পারছেন না। কখনোই কাউকে অসম্মান করা, অবজ্ঞা ও অবহেলা করা এই ভুল করবেন না। সম্মান দেওয়া এবং নেওয়ার জন্য একজন আছেন যিনি ন্যায্যতার প্রতীক।